পজিটিভ এন্ড এক্সপিরেটরি প্রেশার, এটা আমার টাইম অ্যাক্সিস, টাইমে আমার একটা ব্রেথ জেনারেট হলো, আমার এই উঠবে। সো এই যে ম্যাক্সিমাম যে প্রেশারটা অ্যাচিভ করলো এটাকে বলা হয় দ্য পি পিক। It depends on the airway resistance and also the elastic recoil of the lungs. Air flow হচ্ছে এয়ারওয়ে দিয়ে তারপর লাংসে ঢুকছে, অ্যালভিওলাইতে ঢুকছে, তাহলে এই এয়ারওয়ের যে রেজিস্ট্যান্সটাকে ওভারকাম করার জন্য এন্ড কিছুটা ইলাস্টিক রিকয়েল অফ দ্য লাংস, দিস ইজ ইকুয়াল টু দ্য প্রেশার needed to overcome the airway resistance and also the pressure needed to overcome the elastic recoil of the lungs. P res plus PEL মূলত এটার উপর ডিপেন্ড করছে, এই এয়ারওয়ে রেজিস্ট্যান্সের উপর ডিপেন্ড করছে। তো এটা গেল পি পিক।